নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছে, সুস্থ আছে। আমি মৌমিতা আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ মে মাসের 16 তারিখ 2025। তো আবারও আমি হাজির হয়ে গেছি আমার বাড়ির কালেকশান নিয়ে। মানে আমার বাড়িতে বললাম না যে কটা বাচ্চা হচ্ছে বা যা যা আছে আমি দেখাবো। তোমরা অনেকেই বলছো যে দিদি ভিডিও দাও, তো প্রত্যেক সপ্তাহে হয়তো এখন ইদানিং হচ্ছে, দেওয়া হচ্ছে, কিন্তু আগে যেটা হতো না। চলো, এখন তো বাচ্চাগুলো হচ্ছে, যখন যেমন আমার কাছে আপডেট থাকবে আমি তোমাদেরকে দিতে থাকবো, এতে তোমাদেরও সুবিধা হবে। তো চলো আজকে দেখাবো আমার কাছে আর কি কি বেবি আছে, সান, ইয়েলো সাইড, পাইনঅ্যাপেল, যা যা আছে। আর বড় পাখি আমি কিছু সেল করব। তো তোমরা ভিডিওটা আগে দেখো, তারপর আমি বলছি কি কি সেল করব। তো চলো ভিডিওটা পুরো দেখো। আর এখন আমি সানের ঘরেই আছি, চিৎকার দিচ্ছে প্রচণ্ড। তো দেরি করবো না, চলো তাহলে তোমাদেরকে দেখাই আমার কাছে কি কি আজকে হ্যান্ডপিড বেবি আছে। তো চলো ভিডিওটা শুরু করি। আর যদি কেউ পাখি নিতে চাও তো তাহলে তো আমার কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদেরকে দিতে হবে। যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য আমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার দিয়ে দিই। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 9300087066। আমি জানি পিছনে বড্ড সানগুলো চিৎকার করছে, শুনতে পাবে না। তো চলো, এটাই আমার কন্ট্যাক্ট নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি যা যা পাখি দেখাবো সমস্ত কিছুই হচ্ছে বিদেশি পাখি। তো এখানে দেশি পাখির কোনো ব্যাপার নেই। অনেকেই বলে যে দেশি পাখির জন্য ফোন করে, তাদেরকে বলছি দেশি পাখির জন্য ফোন করবে না। টিয়া, চন্দনা, ময়না এই জাতীয় কোনো পাখি আমার কাছে পাওয়া যায় না। আর যা যা আছে সান পাবে, পাইনঅ্যাপেল কনুর, ইয়েলো সাইড কনুর, আর ককাটেল কিছু। এখন তো ককাটেলটা এই সবই ডিম বাচ্চা করছে, পেলে তোমরা পেয়ে যাবে। হোক আগে একটু বড় হোক, বড় হলে তোমরা পেয়ে যাবে। তো চলো আমার কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই নাম্বারেই যোগাযোগ করবে, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। যদি পছন্দ হয় আমাকে হোয়াটসঅ্যাপ করো, বা আমার সঙ্গে কল করো, আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। আচ্ছা, প্রথমেই দেখো এখানে এক পেয়ার ব্রিডিং পেয়ার সান আছে, এখানে আছে ব্রিডিং পেয়ার। এগুলো সবই আমার এখন ব্রিডিং পেয়ার আছে আপাতত। আমার এই ঘরে যা আছে সবই ব্রিডিং পেয়ার, তোমরা দেখতে পাচ্ছ। কম বেশি সবাই রেজাল্ট করছে। হ্যাঁ, তো এদের বাচ্চাগুলোই গত ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, এই ভিডিওতেও দেখাবো। কিছু বাচ্চা আমার সেল হয়ে গেছে, গত ভিডিওতেই দেখানোর পর থেকেই না পাখির বাচ্চা আমার সেল হতে শুরু করেছিল। আমি বলেছিলাম কিছুদিন পরে বিক্রি করব, কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে কিছু বাচ্চা, আর কিছু বাচ্চা আছে। তো চলো সেগুলোকে দেখাই তোমাদেরকে। এই হলো আমার সান, সবই অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার আছে আমার কাছে। হ্যাঁ, এগুলো কিন্তু আমার সেল পারপাস না, এগুলো আমার ব্রিডিং পেয়ারই ডিম বাচ্চা করছে, অলরেডি রেজাল্ট করছে এরা প্রত্যেকজনেই। আচ্ছা, একটু কাছ থেকে কালারগুলো দেখিয়ে দিই, দেখে নাও পাখির কালার। আমার কাছে যে পাখি আছে তাদের কালার দেখো কীরকম কি আছে। এই যে নিচে একজন ঝুলে আছে। সকালবেলা একবার করে ছোলা দিয়েছিলাম, ছোলা খাওয়া শেষ, তারপর দিয়েছিলাম পেয়ারা, পেয়ারাও শেষ হয়ে গেছে, এরাও তাই। এই দেখো পাখির সাইজগুলো দেখো কি বড় বড়, ভীষণ ভালো। নিজের জিনিস আবার নিজে ভালো বলে ফেলছি, যাকে তোমরা সবাই আমার পাখি ভালো বলো, এটা তো আমার খুব খুব ভালো লাগে। চলো সান এই মুহূর্তে, আচ্ছা ওইখানে একটা ছিল, ওইখানে যে পেয়ারটা আমি রেখেছিলাম, একজন দাদা আমাকে ফোন করেছিল ভিডিওটা দেখার পরেই, ওই পেয়ারটা আমি সেল করে দিয়েছি। এখানে 6 পেয়ার, এই 3 পেয়ার, আর ওই যে ওইখানে 3 পেয়ার আছে, 6 পেয়ার, আর এই একটা জোড়া আছে, এটা হচ্ছে 7 পেয়ার, এটা নিয়ে, ঠিক আছে? আর আমি কি দেখাতে পারবো, এখানে বাচ্চাটা হয়েছে কিন্তু ওর মায়েরা আর কি না ভেতরে ঢুকে আছে, যদি পারি তো আমি তোমাদেরকে বের করে দেখিয়ে দিচ্ছি। এগুলো পাইনঅ্যাপেল আছে, এই পাইনঅ্যাপেলটা হাইপারের মধ্যে আছে, এটা ডবল রেড সিঙ্গেল রেড ফ্যাক্টরের মধ্যে আছে, নিচে ইয়েলো সাইড আছে। এবারে তোমাদেরকে দেখাবো যে আমার ঘরে দেখো যেরকম তোমরা দেখেছিলে গতবারে, এগুলো আমার নন ডিএনএ আছে, পাইনঅ্যাপেল আছে, ইয়েলো সাইড কনুর আছে। তো এই রকম পাখি আমি সেল করব, এই পাখি আমি সেল করতে চাই। তো যারা এইরকম, এগুলো কিন্তু সেমি অ্যাডাল্ট আছে, যারা নিতে ইচ্ছুক হবে আমার সঙ্গে যোগাযোগ করবে। এরকম পাখি আমার ঘরে আরও বাচ্চা আছে, তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, তো এগুলো তোমরা দুর্গাপুজোর সময় থেকে বক্স দিতে পারো, তারপর থেকে কিন্তু এরা ব্রিডিংয়ে বসবে। দেখো এরা অ্যাডাল্টের একদম মুখেই আছে। হ্যাঁ, তো এরা এখান থেকে জোড়া নিচ্ছে, কিছু কিছু পাখি জোড়া নিচ্ছে,
তো এরকম পাখি আমার কাছে সেম কোয়ালিটির হাইপার রেড ফ্যাক্টরের মধ্যে দেখে নাও, কালার দেখো, কোয়ালিটি দেখো। হাইপার রেড ফ্যাক্টরের মধ্যে দেখো, হাইপার বা ডবল রেড তোমরা অনেকেই চেনো, খুব ভালোভাবেই জানো, আমার ভিডিওতে তোমরা অনেকবার দেখেছো। তো আমার ঘরে যে পাখিগুলো যেরকম কোয়ালিটি আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো হাইপারটা একদম মাথা থেকে লাল, গলার নিচ পর্যন্ত দেখে না, পেটের নিচ পর্যন্ত লাল, কোয়ালিটি দেখো। হ্যাঁ, হাইপারকে হাইপারই বলবো, ডবল রেডকে ডবল রেড বলবো, সিঙ্গেল রেডকে সিঙ্গেল রেড ফ্যাক্টরি বলবো, ঠিক আছে? তো দেখে নাও, এরকম সেম কোয়ালিটির পাখি আমার কাছে আরও আছে। যদি তোমরা নিতে ইচ্ছুক হও, সেমি অ্যাডাল্ট পাখি নন ডিএনএ সেটাও আমার কাছে পেয়ে যাবে। আর অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার পাইনঅ্যাপেল ইয়েলো সাইড, সেই ব্রিডিং পেয়ারও কিন্তু আমার কাছে তোমরা পেয়ে যাবে। যদি তোমরা নিতে ইচ্ছুক হও, আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 9330087066। এটাই হলো আমার কন্ট্যাক্ট নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো। আর আমি ডেলিভারি কোথাও দিতে পারবো না, আমার বাড়ি থেকে এসেই নিয়ে যেতে হবে। হ্যাঁ, ডেলিভারি যদি নিতেই হয়, আমার কাছে পিঠে স্টেশন হচ্ছে, এক হচ্ছে আমার বাড়ি হচ্ছে ধনিয়াখালিতে, এক তোমাদেরকে ধনিয়াখালিতে এসেই নিয়ে যেতে হবে। তা নাহলে তারকেশ্বর পর্যন্ত আমি ডেলিভারি দিতে পারবো, তাও কিন্তু আমার ডেলিভারি চার্জ লাগবে। সেটা হ্যান্ডফিড বেবিই হোক আর বড় বাচ্চাই হোক। তোমরা অনেকেই আমাকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, তবে বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করছো যে দিদি ডেলিভারি হবে কি না। বারবারই বলে দিচ্ছি, ডেলিভারি হবে না। তো আমার কাছে যতক্ষণ এই পাখি থাকবে তোমরা পাবে এইরকম কোয়ালিটির, যতক্ষণ থাকবে ততক্ষণ পাবে, তারপর না থাকলে আমিও তোমাদেরকে দিতে পারবো না। দেখে নাও, পাখি দেখো, কালার দেখো, কোয়ালিটি দেখো, ব্রিডিং পেয়ারও তোমরা পেয়ে যাবে। যদি পাখি পছন্দ হয়, আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে আমার সঙ্গে কথা বলে নিতে পারো। আচ্ছা চলো, আমি বাচ্চাগুলোকে বার করলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। মানে আমি আজকেই সদ্য সব বাচ্চাগুলোকে এইমাত্র সব বার করলাম কিছু। এবার যদি তোমরা নিতে ইচ্ছুক হও আমায় বলবে, আমি হ্যান্ডফিডে বাচ্চা রেডি করে দেবো। যদি নিতে ইচ্ছুক হও বললেই হবে। মোটামুটি যদি 1-2বার হ্যান্ডফিড দেওয়া হয়, ব্যাস ওরা হ্যান্ডফিড নিতে শুরু করে দেবে। কারণ আমি এত তাড়াতাড়ি হ্যান্ডফিডে বাচ্চাগুলোকে বের করছি না, কারণ বাচ্চাগুলোকে তো খাওয়াতেও সময় যায় আর কি। যাই হোক, চলো, এই হ্যান্ডফিড বেবিগুলো আমার কাছে আছে। যদি তোমরা কেউ নিতে ইচ্ছুক হও, আমার সঙ্গে যোগাযোগ করবে। তো চলো আগে দেখাই কি কি বাচ্চা আমার কাছে আছে। আচ্ছা, এই দেখো হ্যান্ডফিড বাচ্চা এখানে আছে। এই সাইজের যেগুলো মানে তুলো বেবি যেটাকে আমরা বলে থাকি, মানে তুলো বেবি, দেখো একদম তুলোর মতো, এগুলো আছে সানের বেবি। আর এখানে এইটা, এই যে এইটা আছে ইয়েলো সাইডের বেবি, ইয়েলো সাইড বলছি, এইটা পাইনঅ্যাপেলের দেখো পিঠের কালারটা আসছে, এই যে লেজটা দেখো, আর পিঠটা দেখো পাইনঅ্যাপেলের, এই যে বেরোচ্ছে। আর একটু বড় হলে তোমরা বুঝতে পারবে। এই দেখো পাইনঅ্যাপেলের, এটা হচ্ছে পাইনঅ্যাপেলের বেবি। হ্যাঁ, মানে গতবারে যে বাচ্চা হয়েছিল তাদেরই এটা পাইনঅ্যাপেলের বেবি আছে, এই যে। আর এটা হচ্ছে ইয়েলো সাইডের, এই দুটো বেবি হচ্ছে ইয়েলো সাইডের। এই যে এগুলো একদম ছোট। আমি এক্ষুনি মানে আর দুটো দিন অপেক্ষা করলে, আর 1 সপ্তাহ গেলে মোটামুটি এদের পালক এসে যাবে। এটা ইয়েলো সাইড আছে, এরা হাইপারের ঘরেই, 3 জনের কিন্তু হাইপারের ঘরেরই বাচ্চা আছে। দেখো এই যে, এগুলো আমি এক্ষুনি দেবো না, ওর মায়েদের কাছে আবার একটু ঢুকিয়ে দেবো। ওর মায়েরাই খাওয়াক এখন। ওর মায়েরা যদি খাওয়ায় না, সেখানে বাচ্চার গ্রোথটা আলাদা লেভেলের হয়। আর এগুলোকে আমি বের করেছি, সানের বেবিগুলোকে দেখো, এর যেগুলো পালক এসে গেছে এদেরকে আমি বের করে নিয়েছি, দেখে নাও। এই যে এই রকম সানের বেবি আমার কাছে আছে। এগুলো মোটামুটি ওই 35 দিনের মধ্যে, 30 থেকে 35 দিনের ভিতরেই বাচ্চার বয়স আছে। দেখেছো কেমন নেড়ে পড়ছে? এই যে মাথার কালার দেখো, নাও দেখে নাও, এরকম লাল আসছে চোখের কাছ থেকেই এখন থেকে। আর পিঠের ওপরে একটু হলুদ কাটছে। আচ্ছা, তোমরা আমি এইরকম বেবি দেখাচ্ছি, আবার আমার কাছে হলুদ বাচ্চাও আছে পাইডের মধ্যে, সেটাও দেখাবো। আর এদের পেটের নিচের দেখো, এই দেখো, যখন যেমন থাকবে আমার কাছে তখন তেমন তোমরা পেয়ে যাবে। এই যে দেখো লাল দেখো, হ্যাঁ চোখের পাশটা দেখো। অনেকে এরকম বলছিলে যে একটু রেড ঘেঁষা বাচ্চা নেব, এই দেখো এরও দেখো হলুদ, এই যে ব্যাস, এই যে পিঠের মধ্যে দেখো হলুদ কাটছে এটারও। এই যে বাচ্চা সাইজ দেখো, হ্যাঁ একটা ওয়েট কত হবে
মোটামুটি ভালো। কত বলা খুব শক্ত বলো, কিন্তু বাচ্চার সাইজ দেখলে বোঝা যাচ্ছে। হ্যাঁ এখন বাবা মা খাওয়াচ্ছে তো, যার জন্য এমনিতেও। তাছাড়া A19 যদি আমি যেমন A19 খাওয়াই, এবার বের করে নিয়েছি এদেরকে A19 তুলে নেব। হ্যাঁ ওর বাবা মায়েরা আবার কিছুদিন রেস্ট পাবে, তারপর ওর বাবা মায়েরা আবার মানে ব্রিডিংয়ে বসবে। তো এই যে এই সাইজের বেবি আমার কাছে দুটো আছে, আর একটু বড় বেবিও আছে, সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে দেখো এগুলো আছে পাইডের মধ্যে যে বেবিগুলো, এই দেখো এই যে এগুলোর একটু বয়স হয়েছে, মোটামুটি 45 দিনের ওপরেই বাচ্চাগুলোর বয়স আছে, দেখে নাও। দেখো এই রকম। আর ওই যে বাচ্চাগুলো আগে ছিল ওগুলো সেল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আচ্ছা এই রকম কোয়ালিটি পাইডের মধ্যে একটা আছে, এই যে এই রকম আছে একটা, দেখো এই যে খিদে পেয়ে গেছে, আবার খাওয়াতে হবে এদেরকে। এই যে এরকম বাচ্চাও 3টে হয়েছিল, আর আগেরটাও ওরকম হয়েছিল, ওই বাচ্চাগুলোও সেল হয়ে গেছে। এর মধ্যে এটার একটা, এই ঘরের একটা আছে, ওই ঘরেরও একটা আছে। এই যে দেখে নাও, কোয়ালিটি দেখো। যদি পছন্দ হয় যোগাযোগ করবে। আমার ফোন নাম্বার হলো 9330087066। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই কন্ট্যাক্ট নাম্বার, যোগাযোগ করো, পেয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা এবারে দেখো এখানে আছে, এটা আছে সান, আর এই দুটো আছে ঝান্ডে। আচ্ছা একটু দেখাই। এগুলো যারা একটু বড় পাখি খোঁজো, যারা বলো যে আমরা হয়তো এক টাইম হ্যান্ডফিড দিতে চাইছি দিদি, অনেকে তো এরকম ফোন করে যে আমরা এক টাইম হ্যান্ডফিড দেবো, আর বাদ বাকি ওরা নিজে একটু ধরো খেতে শিখবে, সেই রকম। হ্যাঁ এরা এই সবে ছোলা টোলাগুলো কাটছে, আমি খেতে দিচ্ছি। আর এই যে এই দুটো আছে ঝান্ডে, দেখে নাও। দেখেছো এই যে এগুলো আছে ঝান্ডে কনুর। এই দেখো কালার দেখো, পুরো রেড, নিচটা দেখো পুরো রেড কালার, দেখে নাও। হ্যাঁ আচ্ছা দাঁড়াও, লাইটটা জ্বালালে ভালো বুঝতে পারবে। এই দেখো পুরো রেড, এই দেখো চোখের কাছ থেকে লাল। তবে নন ডিএনএ, আমি যা হ্যান্ডফিড বেবি দেখাচ্ছি সবই নন ডিএনএ আছে। এই একটা ঝান্ডে আছে। আচ্ছা আর একটা আছে এর থেকে একটু বড়, দেখো এইটা, এই যে এইটা এর থেকে একটু বড়, দেখো এরও পেটের নিচটা দেখিয়ে দিচ্ছি। দেখো যখন উড়ছে দেখবে, আসো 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 আসো, দেখো একটু উঠতে শিখেছে ওরে ভালো ওরে। দেখো ডানার নিচটা দেখে নাও, রেড পুরো। পিঠের এখানটা দেখো রেড, দেখো ডানার নিচটা একটু দেখিয়ে দিই, ডানার নিচটা লাল, দেখো দেখে নাও কালার দেখো। হ্যাঁ আচ্ছা এটার কতদিন বয়স হতে পারে বলে তোমাদের মানে অনুমান বলো তো? এই যে একবার নয়, এখন আমি একে 3 টাইমই দিই, কিন্তু এই 3 টাইম দিতেই ওকে আমি ছোলা দিচ্ছি। দানাটা এখনও ধরাইনি, এই পাখিগুলোকে ছোলা দিচ্ছি। আর এটা আছে সানটা। আচ্ছা এই যে সান, এটা কেউ ঝান্ডে ভেবো না, এটা কিন্তু সানই আছে। এই দেখো এও উঠছে, এটাও সান আছে। ডানার নিচটা দেখো রেড আছে। হ্যাঁ এই যে এরও কালার ফাটছে, দেখে নাও। এটা সান আছে, আর এই দুটো ঝান্ডে আছে। ঠিক আছে, পছন্দ হলে আমার সঙ্গে যোগাযোগ করো। এই যে উঠতে শিখেছে, একটু করে উঠছে। আর এদের মধ্যে এই ঝান্ডেটা বড় আছে, আর এটা একটু ছোট আছে। আচ্ছা আমি বয়সগুলো একটু করে বলে দিই। এই ঝান্ডেগুলো 75 দিন থেকে 80 দিনের মধ্যে বয়স আছে। এগুলো 3 মাস এখনও পুরোপুরি হয়নি। আর ওই সানটারও তাই, সানটাও মোটামুটি ধরো না 70-75 দিন ওই রকমই বয়স আছে। ওই দেখো উড়ছে, দেখো ওই দেখো উড়ে এদিক ওদিক করছে। তো বন্ধুরা চলো, আজকে যা ছিল কনুরের সেকশানটাই দেখালাম। দেখছি ভিডিওটা বড় হয়ে যাবে, তারপর কিছু রিভিউ আছে, তো রিভিউগুলো আমি অ্যাড করবো এতে। তো যার জন্য ভিডিও বড় হয়ে যাবে। তো চলো ককাটেলের বেবিগুলো আগে হোক, এই সবে হয়েছে, বড় হোক, দেখা যাক কী বাচ্চা হয়েছে, তখন আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো না পিছনে এখন এরা ঢুকবে বলে বদমাইশি করছে। বড় দুটোকে মানে আমার বাবাইকে ওখানে বাইরে বের করেছি, নাহলে ভিডিও করতে দেয় না, বড্ড বিরক্ত করে গো। তো চলো আমি আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আর বদ্রির জন্য অনেকে ফোন করছো, তো তাদের জন্য বলে রাখি, বদ্রির বাচ্চা সবে হচ্ছে।
বদ্রির বাচ্চা এখনও সেইভাবে হয়নি যে আমি বিক্রি করতে পারবো, বিক্রি করার মতো এখনও হয়নি, হোক আগে অবশ্যই আমি বিক্রি করব। আর ককাটেলটা তো বললামই, ককাটেলের হোক তখন সেটা ককাটেলের বাচ্চাগুলো তোমরা পেয়ে যাবে। এখন যা আছে হ্যান্ডফিড বেবি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, দেখালাম। দেখো এর সমানে দুষ্টুমি করেই যায়। তো চলো, আর বারবারই বলে দিচ্ছি এগুলো কিন্তু কোনোটাই ডিএনএ করা নয়, সবই নন ডিএনএ আছে। চলো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের মতো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর গরম পড়েছে, এদেরকে একটু ইলেকট্রলের জল দিতে হবে। আর কি করতে হবে, আর হচ্ছে এদেরকে একটু করে গায়ে মাঝে মাঝে স্প্রে করে দিতে হবে। প্রত্যেক দিন পারলে খুবই ভালো, একটু স্প্রে করে দিও ঠান্ডা জল দিয়ে। ঠান্ডা জল বলে এই না যে ফ্রিজের জল দিয়ে স্প্রে করবে, চাপা কল থেকে জল তুলে নিয়ে এদের গায়ে স্প্রে করবে, ঠিক আছে? আর একটু সফট ফুডে রাখার চেষ্টা করো পাখিদেরকে, এতে শরীরটা পাখিদের ভালো থাকবে। তো চলো শেষ করলাম, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের মতো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আচ্ছা, আজকে হচ্ছে মে মাসের 9 তারিখ 2025। তো দেখো আমার বাড়ি থেকে এই 2জন বোন এসেছে। ওরা এসেছে কোথা থেকে জানো? কলকাতা। তুমি টলিগঞ্জ থেকে, আর ওই তুমি হাওড়া থেকে। আচ্ছা, এরা বান্ধবী, তাই তো? তোমরা 2জন বান্ধবী। আর এই বোনই আমার কাছ থেকে পাখিটা নিল। একটু তোমাদেরকে দেখিয়ে দিই, যেহেতু আমার বাড়ির আবার কবে ভিডিও যাবে, যখন যাবে তখন আমি এটা অ্যাড করে দেবো, তোমরা দেখতে পাবে। তো দেখো এই রকম নিয়েছে সানের বাচ্চাটা। খাইয়ে দিয়েছি আমি, ও তো যাবে ওদের সঙ্গে, তবু খাইয়ে দিয়েছি, তা সত্ত্বেও জার্কিং করছে, এখনও খাবে। তো বলো, এবার তোমরা বলো, পছন্দ হয়েছে? খুব পছন্দ হয়েছে। আরে ভিডিও ছাড়ার পরই তুমি সেদিন রাতেই কটা নাগাদ 1:30 বা এরকম সামথিং কিছু একটা হবে, 3টে, ও 3টের সময় আমাকে মেসেজ করেছে যে দিদি আমি একটা নেব। তখন অলরেডি একটা বুক হয়ে গেছে, আর এইগুলো ছিল। যাই হোক, ও তার মধ্যে একটা দেখে নিয়েছে, খুব সুন্দর। রংটা কেমন লাগছে তোমার? পছন্দ হয়েছে দিদি, খুব পছন্দ হয়েছে? হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। তোমার বাড়িতে পাখি আছে বলছিলে না? আরও আছে? লাভবার্ড আছে, ফিঞ্চ আছে। আচ্ছা, তুমি থাকো তো কলকাতায় পড়াশোনার জন্য, টলিগঞ্জে না? আচ্ছা, টালিগঞ্জে থাকো তুমি পড়াশোনার জন্য, বাড়ি রায়গঞ্জে বাড়ি, ও পড়াশোনার জন্য থাকে। কিন্তু রায়গঞ্জে রায়গঞ্জে পাখিটা তোমার আগের পাখিটা তোমার মায়ের কাছে আছে ওখানে, তাই তো? এখানে মন খারাপ, চিন্তা করো। হ্যাঁ, এখানেও পড়াশোনা করতে এসেছে ও, সেখানে একটা পাখি নিয়ে থাকবে। আচ্ছা, তো ও না, দেখো যারা ভালোবাসে না তারা ছাড়া থাকতে পারবে না। আর তারপরে তুমি কি ব্যাগটা কিনেছিলে, কোথায় গেল? ওকে নিয়ে আসো বলে। আচ্ছা, ও একটা ব্যাগও নিয়ে এসছে, দেখাই। হ্যাঁ, এই যে এই ব্যাগে ওকে রাখবে, কত সুন্দর, কত যত্ন করে। দেখো সত্যি দেখেও খুব ভালো লাগছে। হুম, একদম তাই, খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। যাই হোক, নতুন মানে কালকেই কিনেছি, মানে ওকে নেবে বলে। আচ্ছা, পাখিটা তো তোমার সামনেই আমি খাইয়ে দিলাম। পাখিটা একদম তুমি সব ঠিকঠাক দেখে নিয়ে যাচ্ছ? ঠিকঠাক একদম, মানে হেভি ওয়েটের আছে, খুব ভালো আছে পাখিটা। আচ্ছা, তুমি ও বলেছে দিদি পরে যদি হয় আর একটা নিয়ে যাবে। থ্যাংক ইউ। তো দেখো, দেখো আমি আর একবার দেখিয়ে দিই। ও জার্কিং করছে খাবার জন্য এখনও, কিন্তু এত দূর যাবে তো আর দিচ্ছি না। যাক, আমারও ভালো লাগছে যে আমি তো এতদিন অন্য জায়গায় রিভিউ নিতাম, আজকে আমার বাড়িতে কেউ রিভিউ দিচ্ছে, আমার দর্শক বন্ধু। ও সত্যি মানে অনেক বড় জায়গা, একটা অনেক বড় পাওনা আমার এটা। চলো তোমাদের নামগুলো একটু বলে দাও, আর দেরি করবো না, ওরাও যাবে। মেঘা সাহা। তোমার? আচ্ছা, তোমরা এখন কি মানে কি পড়ছো একটু বলে দাও। থ্যাংক ইউ। আবার আসবে আমার বাড়িতে, যদি মানে পাখি কেমন দিয়েছে একটু বড় হলে দেখতেই পাবে তোমরা। তোমার ব্যবহারটাও মানে এত ভালো, ওটাও ভালো লাগে তোমার সাথে কথা বলতে, মানে একদম মানে রায়গঞ্জের মনে হয় কেউ না নিজের আছে এখানে, তাও মনে হচ্ছে। অবশ্যই কোনো দরকার হলেও তোমরা ফোন করো। যদি আমি পাখি নিচ্ছি মানে সম্পর্ক সেটা না যে পাখির জন্যই ফোন করতে হবে। হ্যাঁ, পাখির জন্যই ফোন করতে হবে তা না, এমনিও যদি দরকার লাগে দিদি মনে করে ফোন করতে পারো। থ্যাংক ইউ। দীপ্তাংশু, তাই তো? বাজছে কটা এখন? 10টা না 10:30, রাত্রি 10:30। আজ তারিখ কত? 9 তারিখ 2025। মানে সকালে একটা রিভিউ গেছে, আমি তুলেছি। এই রিভিউগুলো সব তোমাদের অ্যাড করব আমি যেদিন বাড়ির ভিডিও করব। তো দীপ্তাংশু আসছে
হাওড়া কদমতলা থেকে। ও আমার কাছ থেকে আগেও একটা পাখি নিয়ে গেছে, সেটা হচ্ছে ইয়েলো সাইড কনুর, আর এখন নিয়ে যাচ্ছে সানের এই বেবিটা, এই যে। তো ও আমাকে অনেক দিন আগে থেকেই বলে রেখেছিল, যার জন্য দেখো ও কীরকম কোয়ালিটি নিয়ে যাচ্ছে, দেখে নাও। এই যে পুরো একবারে হলুদ পিঠ, তাই তো? একদম। এরমটাই তো চেয়েছিলে তুমি? পারফেক্ট এরম দিয়েছিলাম, আর এরম কোয়ালিটি খুব কম জায়গাতেই পাওয়া যায়, শুধু মৌমিতাদের কাছে আসি যাতে এরম কোয়ালিটি পাওয়া যায়। আর মৌমিতা দিয়ে অনেক হেল্প করে, যখনই আসছি মোটামুটি দেখে শুনে দেয়। এই পাখিটা যখন আমি দেখে নিয়েছিলাম অ্যাডাল্টগুলো 4 মাস মোটামুটি আগে বলে রেখেছিলাম যে বাচ্চা হবে আমি নেবো, কিন্তু তারপর যেই নেক্সট থেকে বেরিয়েছে তারপরেই বললাম যে হ্যাঁ এটা মানে পেমেন্ট করে দিয়েছি। যখন ভিডিওটা গেছে তখনও একে আমি কিন্তু দেখাতে পারিনি, যেহেতু ও তখন থেকে বুকিং করেছিল, বাচ্চারা তখন বুকিং ছিল বলে আমি দেখাতে পারিনি, তাই তো? তা তুমি একে নিয়ে গিয়ে ঠিক করে রাখবে তো? আগে 20 বছর এখন থাকবে আমার। যত্ন করে রাখবে, অনেক দিন থাকবে। আর কি বলবো বলো তোমাকে, আর আগের পাখিটাও সকালবেলা নিয়ে এসেছিলো, হ্যাঁ তো হ্যাঁ যাই হোক তখন নেওয়া হয়নি। তো দেখো ও পাখিটাও খুব সুন্দর আছে। যাই হোক, এর একটা নাম দেবে তো নাকি, না নাম দেবে না গো? ম্যাঙ্গো, যেহেতু ম্যাঙ্গোর মতো কালার, সত্যি ও কিন্তু ম্যাঙ্গোর মতোই কালার। দেখো হেডটা দেখো, এই যে অরেঞ্জ হেড হবে, হ্যাঁ খুব সুন্দর পাখি আছে কিন্তু, আর ডানা একবারে হলুদ, খুব সুন্দর হবে, আশা করছি ভালোই হবে। যাই হোক, খুব ভালো লাগলো। আর যদিনে রেখো, তোমার নামটা বলে দাও, নিজে মুখে বলো, আর কিসে পড়ছো বলো। 11-এ কোথায়, 12-এ উঠলে তুমি এখন, দেখেছো? এখন রাত্রি 10টার সময় পাখি নিতে এসেছে, ভাবা যায়? এতটুকু ছেলে কিসে করে এসেছে বলো বাবা একটু? বাইকে এসেছে, ও এসেছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে, একা। ভালো করে সবাই ছেলেটাকে চিনে রাখবে, এতটুকু ছেলে, হ্যাঁ এত রাত্রিরে, ভাবা যায়? বাম্পার। চলো আবারও এসো, ভালো থেকো, থ্যাংক ইউ।